আসসালামু আলাইকুম, ওয়েলকাম মাই অ্যানাদার ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে আমি কিছুদিন আগে বাইরে গিয়েছিলাম। তো এটা রমজানেরও আগে, অনেক আগে। তো এই ভিডিওটা আমার ছিল। তো আমি তো আরেকটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে এরকম আমার অনেক ভিডিও জমা আছে, তো আপলোড করা হয়নি। তো এই ভিডিওটাও ছিল। তো এদিকে আমরা একটা ইলেকট্রনিক দোকানে ঢুকেছিলাম। তো সব কিছুই দেখছি এমনিতেই ঘুরে ঘুরে। তো এখন ফ্রিজ দেখলাম। তো এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্রিজ বা সব কিছুই ছিল, টিভি। তো সব কিছুই ছিল, খুবই ভালো লাগছিল আমার। তো দেখতেছিলাম এমনিতেই। তো আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই একটা ফ্রিজ, তো এটার কিন্তু অসাধারণ ছিল, খুবই সুন্দর, কিন্তু দামটাও খুব সুন্দর ছিল। তো দেখছিলাম ঘুরে ঘুরে। তো তো আপনারা আমার সাথেই থাকুন। এখন কিন্তু এগুলা হলো ফিল্টার। তো পিওরেটের ফিল্টারগুলো খুবই ভালো। তো একটু দেখলাম, আর এখন কিন্তু বাসায় চলে এসেছি। তো চলে আসার পরে এখন কিছু তো রান্না বাড়া করতে হয়। তো এদিকে আমি একটা ইলিশ মাছ বের করে নিয়েছি। তো এখন কেটে কুটে নিব। তো শর্টকাট করে আমি
ইলিশ মাছ কেটে আমি ভেজে নিব আর কি, রান্নার ঝামেলা আর বেশি যাব না। তো এই তো এখন আমি একটু কেটে নিই। তো একটু ক্লিন করে নিয়েছি, এখন আবার পিস পিস করে কেটে নিব। এখন কিন্তু মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো অবশেষে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো এতে এখন আমার ভাজা হয়ে গেলে আমরা একটু খেতে বসে যাব। তো দেখতেই পাচ্ছেন এখন সব কিছু কিন্তু আমার ভাজা শেষ হয়ে গেছে, মাছগুলো আর কি। তো আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বেশি বেশি করে আমাদের লাইক কমেন্ট করুন আর আমাদের সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।